স্যার আপনার কি সমস্যা হচ্ছে বলুন তো? সকাল থেকে এই জায়গায় পেইন, সকাল থেকে এই জায়গায় পেইন হচ্ছে। ঘাড় ঘুরে আচ্ছা, এই পয়েন্টে ব্যথা হচ্ছে। আচ্ছা, ঘুম থেকে ওঠার পর। ঘুরে আচ্ছা, আপনার থুতনি বুকে লাগানোর চেষ্টা করুন। ছেড়ে দিন। এখানে লাগে। এখানে লাগতেছে, পিছনে লাগে, ওই জায়গাটাতেই টান। এই জায়গাটাতে টান লাগতেছে। বডি ছেড়ে দিন। রাইট সাইড রোটেট। আর আসে না, টান লাগে, ব্যথা লাগতেছে। ব্যথা লাগতেছে। ওকে, অপোজিট সাইড টান লাগে। ব্যথা লাগতেছে। ওকে, বডি রিল্যাক্স রাখুন। বডি রিল্যাক্স। বডি ছেড়ে দিন। ডিপ ব্রেথ। শ্বাস নিন, ছেড়ে দিন। বডি ছেড়ে দিন। শ্বাস নিন, ছেড়ে দিন। ঘুরাই নিন। আরো আসবে, লাগে। ওকে, গুড। এখানে আসুন, এই সাইডে আসুন। বডি রিল্যাক্স। আর একটু পিছনে আসুন। লক। বডি রিল্যাক্স। লম্বা লম্বা ডিপ ব্রেথ। রিল্যাক্স। শ্বাস নিন, ছেড়ে দিন। বডি রিল্যাক্স। ডিপ ব্রেথ স্যার। শ্বাস নিন, ছেড়ে দিন। পারফেক্ট। শ্বাস নিন, ছেড়ে দিন। আবার আবার ডিপ ব্রেথ। লম্বা লম্বা শ্বাস নিবেন, ছেড়ে দিবেন। শ্বাস নিন, ছেড়ে দিন। আর ইউ ওকে স্যার? হ্যাঁ, বডি রিল্যাক্স। শ্বাস নিন, ছেড়ে দিন। রিল্যাক্স। বডি রিল্যাক্স, বডি রিল্যাক্স। শক্ত করবেন না, বডি ছেড়ে দিন। গুড স্যার। বডি অটো শক্ত হয়ে যায়, ভয়ের কারণ আছে স্যার। আপনাকে ভয় লাগে, তা আপনার যে ভয় লাগে তাহলে মানুষের কি হবে? হ্যাঁ, প্লিজ কাঁধ হিসেবে আমার এদিক। হ্যাঁ, গুড। বডি রিল্যাক্স। লক, হাত লক। বডি ছেড়ে দিন। আচ্ছা, বডি ছেড়ে দিন। এখানে কিন্তু আপনার বডি একটু স্টিভ হয়ে আছে। যত রিল্যাক্স রাখবেন তত আপনার জন্য ভালো। ওকে, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে ছেড়ে দিবেন। শ্বাস নিন, ছেড়ে দিন। শ্বাস নিন, ছেড়ে দিন। পারফেক্ট। অপোজিট সাইড স্যার। গুড। ডিপ ব্রেথ। বডি ছেড়ে দিন। লম্বা লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। ডিপ ব্রেথ। শ্বাস নিন, ছেড়ে দিন। বডি রিল্যাক্স। স্যার আর পিছনে আসুন, আরো পিছনে আসুন। শ্বাস নিন, ছেড়ে দিন। বডি রিল্যাক্স। ওকে, শ্বাস নিন, ছেড়ে দিন।
এও ভুলে গেছে। সব খুলে গেছে। হ্যাঁ, প্রথম দিন আমি বলছি শেষ মেরুদণ্ড বলে আজকে বাসায় হাইটে যেতে পারবো না। হ্যাঁ, ঠিক আছে এগুলো। ঠিক আছে, প্লিজ উঠে বসুন। বডি ছেড়ে দিন, প্লিজ রিল্যাক্স। Face down, please. একটু সামনে আসবেন, সামনে আসুন, আর একটু সামনে আসুন। হ্যাঁ একটু, হ্যাঁ এখন দেখুন। ওকে ওকে, এটা এইদিকে রাখুন। শ্বাস নিন, ছেড়ে দিন। ছেড়ে দিন, অপোজিট সাইড স্যার। ওকে স্যার, উঠে হাঁটুন। বুঝতে পেরেছেন আমার কথা? কোন পক্ষে 2 দিন? এখন তখন তো এতক্ষণ এত দূর পর্যন্ত এখন তো